বলিয়া আপন আপন গুরু প্রেমানন্দ একেবারে হরি হো হরি হো আমি হইলাম তোমার ওই শরণ ভিকারিয়ে গহু আমি তো লাহায়া আমি হইলাম তোমার ওই চরণ ভিখারি রে বহু আমি তো মার হইলাম আমি হইলাম তোমার ওই চরণ ভিকারিয়ে আমি তোমার আর হইলাম আরে আরে তুমি দিলে শরণ দিতে পারো গুরু গো। উনি তুমি দিলে চরণ দিতে পারো গুরু গায় তুমি দিলে শরণ দিতে পারো মস্তকে পড়ে গরু আমি তো হইলাম ওগো তুমি দিলে চরণ দিতে পারো আমার মস্তকে পারি গো আমি তোমার আর হইলাম আমি হইলাম তোমার ওই চরণ ভিখারিয়ে গরু আমি তোমার হইলাম ওই আমি হইলাম তোমার ওই চরণ ভিখারি রে গো আমি তোমার আর হইলাম আরে আরে
হইলাম ও আমি হইলাম তোমার ওই চরণ ভিখারি রে গো আমি তোমার আমি হইলাম তোমার ওই চরণ ভিখারি রে গো আমি তোমার এবার দেখো এবার ঘাটে বসি মহাদানি পারে ঘন ডারা और ঘটে বসিল তানি পারে কনরে যাও কাহার সুন্দরী কন্যা তুই খেলাই ঘাটেতে রাখরে কাহারো সুন্দরী কন্যা ওই ঘাটে আজি সাপনে শুনেছি আজি মরি ছেলে লক্ষিন্দা আজি স্বপ্নে শুনেছি বেহুলা ভাসি চেরে জলে লইয়া প্রাণে সয়ারে এবার সেই বেহুলা হও যদি যাওরে পরিচয় আলিঙ্গন দিয়ে কন্যা জুড়াও হৃদয় রে হাই ভগবান একবার ঘাটে বসি মহাদানি রে কাহার সুন্দরী কন্যা রে তুমি ওই কোন ঘাট ধরতে যাও হে কন্যা আসলে কোথা থেকে যাস কোথা থেকে তোর বাবার নাম কি তোর মার নাম কি তোর মার ভাতারের নাম কি হাগিস করে খাইস করে থাকিস কোনাই তার মানে তার মানে তোর পরিচয় চাইছ তোর বাবা যেদিন আসলো তোর জ্যাডক চিনি চিনব তোর জ্যাডক যেদিন আসলো তোর মাক চিনি তোর মা যেদিন আসলো তোর মার ভাতারক চিনি এ হে ও মোর মার ভাতার যেতে মোর বাবু সেটি ওটি না হয় না হয় হয় ওই মনে হচ্ছে আল্লাহ মনে হয় তবে দেখ আমারই তো পরিচয়ের কথা শুনতে চাও আমি কোথা থেকে এসেছি হয় তখন যেন বালি বেলা বলতে লাগে ওই চান্দ নামের অধিকারী চম্পকের প্রতি তাহার পুত্রবধূ মোর নাম বেহুলা সুন্দরী ভেলার উপরে মোর মরা স্বামী জাংবাদা বপুরে জীবন করিয়া শিব জানরে চম্পক নগরে উজানি নগরে ঘরে নামে রাজা বাসর সদাগর আচ্ছা শঙ্কাই বঙ্কাই মোরে যেন জানা বিদ্যাধর বলছে মোরে নামে বেহুলা বালি স্বামী লক্ষিন্দর বলছে বলছে ভালো হচ্ছে তার মানে মানসিকভাবে ভালো অল্প ভাল বেশি ভাল খাওয়া না যায় হয় হয় বেশি মিষ্টি খাবেন না মুখ চামড়া হয়ে যাবে হয় হয় কেমন কেমন কথাটা আমি বলি শুরু করি না ভেলা রাখো জলে হয় হয় তবল একটা পাইলাম